বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আজকে আমার এটা প্রথম ব্লগ। হ্যাঁ, প্রথম ব্লগ, জানি না কেমন হবে বা কেমন হচ্ছে। কথাগুলো হচ্ছে না বেশি একটা ভালো সুবিধা, ঠিক আছে, মেনে নিচ্ছি। কোনো জিনিস শুরু না করলে সেটা শেষও করা যাবে না। শুরু করতে হবে, তারপর শেষ করতে হবে। আর কোনো জিনিসের শিখতে হলে প্রথমে যেরকম বই পড়তে হলে ক খ সরিষা করতে হয়, আগে কেউ বারাম করতে পারে না, সেরকম আমিও প্রথমে ব্লগ করতে এসেছি। হয়তো অনেক সময় কথাও ভালো হবে না। আর কিছু কিছু জিনিস আছে যেটা আমার মধ্যে হবে না। যারা ব্লগার আছে তারা ভালো করবে। একটাই কারণ হলো যে আসামে প্রচুর বন্যা হচ্ছে, যদিও তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা সেই ঘুরতে গিয়ে কিছু ভিডিও তুলে এনেছি, যেটা প্রথম ব্লগ। মানুষের সামনে কথা বলতে বলতে লজ্জা লাগে, কথা বলতে পারছি না, শুধু জাস্ট ভিডিওটাই করে এনেছি। দেখো, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করা অবশ্যই, কারণ নতুন চ্যানেল, নতুন ব্লগ, নতুন সব কিছু, আমরাও নতুন। রিকোয়েস্ট মনে হয় সেটাই থাকবে, রিকোয়েস্ট সাবস্ক্রাইব।